দিয়েছি। তো এই দুইটা আমরা কাইটা, ঠিক আছে, আমরা একটা ভিজিএস একটা ভিজিএল, এই যে এখান থেকে টিকন বোর্ডের এখান থেকে আমরা জাম্পার করে দেই, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আমাদের ভিজিএস, ঠিক আছে, এবং আমাদের এই হচ্ছে গিয়ে ভিজিএল জাম্পার করে দেই। তারপরও যদি এটা ডাবল ইমেজটা ঠিক না হয়, তারপরও যদি আমাদের এটা ডাবল ইমেজটা ঠিক না হয়, সেই ক্ষেত্রে আমরা কি করি, দেখা যায় আপনার এইখানে দুইটা পিন, এইখানে দুইটা পিন বা একটা পিন, এই যে এই যে 6 নাম্বার পিন এবং 7 নাম্বার পিন শর্ট করে একটা বাদ দিয়ে পরেরটায় জাম্পার মানে অ্যাডজাস্ট করে দেই, জাম্পার করে দেই। তারপরও যদি এটা ঠিক না হয়, তাহলে আমরা এটা কি করি, সিঙ্গেলভাবে এক এক পাশে এইটার সাথে জাম্পার করে দেখি। এই যে 6 এবং 7 নাম্বার পিন, এই দুইটা একটা বাদ দিয়ে পরের পিনের সাথে আমরা এক একটা দিয়ে দেখি। তারপরও